বন্ধুরা আবার একবার বেরিয়ে পড়লাম হেমতপুর বক্স কম্পিটিশন তোমাদের কাছে তুলে ধরতে ডিজে কেজিএম চ্যানেলে। এখান থেকেই বোঝা যাচ্ছে খুব ধামাকা কম্পিটিশন হচ্ছে। চলো তাহলে যেই দেখানো যাক তোমাদেরকে কী কী সাউন্ড আছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর চলো দেখতে থাকো ভিডিও। আর কমেন্ট অবশ্যই করো, কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগছে। আমরা তো জানতেই পারছি না তোমাদের ভিডিও কেমন লাগছে। চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। বন্ধুরা আমরা সেই স্পটে পৌঁছে গেছি যেখানে এক মারাত্মক কম্পিটিশন চলছে, বাসুদেব ভার্সেস সুমন সাউন্ড। আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। স্পটে যে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, চলো যাওয়া যাক বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সেই পাকার মোরামের দিকে নেমে গেছি যেখানে এক মারাত্মক কম্পিটিশন চলছে। তার আগে আছে 10 সেকেন্ড লড়ি।
পাচ্ছ এখানে অনেক দর্শক রয়েছে যারা এমডি সাউন্ড শুনবার জন্য অপেক্ষা করছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই অপেক্ষায় বসে আছে। এখানে অনেক দর্শক আছে। এই যে সামনে এমডি সাউন্ড এখনও শুরু হয়নি, পূজা চলছিল তাই বন্ধ। তারপরে মাধ্যমিক পরীক্ষাও চলছিল যার জন্য একটা নিষেধাজ্ঞা ছিল। এখানে অনেক দর্শক আছে এই মুহূর্তে যারা এই সাউন্ড শোনার জন্য অপেক্ষা করছে। আর এই যে ডিজে কিং। বাসুদেব সাউন্ড এক মারাত্মক গ্রুপের। কথা না বাড়িয়ে চলো সেটআপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।